আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে নতুন একটি টপিক নিয়ে আসলাম। Lenovoর সে X220 এই ল্যাপটপটি যখনই চার্জিং থেকে ডিসকানেক্ট করা হওয়ার পরে যদি পাওয়ার দেওয়া হয়, দেখুন পাওয়ার দেওয়ার পরে এখানে একটি দেখুন পিসিটা অন হচ্ছে না, একটি মেসেজ শো করতেছে। দেখুন এখানে হচ্ছে এই যে মেসেজটি শো করতেছে ক্রিটিক্যাল লো ব্যাটারি। এখন এটা আমরা ফিক্সড করব। দেখুন এটা আমরা কিভাবে ফিক্সড করব, খুব সহজেই আমরা এটাকে ফিক্সড করে ফেলব। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমাদের একটি স্ক্রুড্রাইভার নিতে হবে। আমরা পুরো পিসিকে আমরা খুলব। আমরা ব্যাটারিটি ডিসকানেক্ট করে নিব। প্রথমে আমরা ব্যাটারি ডিসকানেক্ট করে নিলাম এবং আমরা একটা র্যাম খুলব। পরে আমরা কিবোর্ডটি খুলব। আমরা সম্পূর্ণ সবগুলো স্ক্রু খুলে আমরা দেখব এটাকে ফিক্সড করা যায় কিভাবে। আমরা এটা ফিক্সড করতে পারবো বায়োস ব্যাটারি রিপ্লেস করে। আমরা প্রথমে ফুল পার্টসটি খুলে আমরা বায়োস ব্যাটারিটি রিপ্লেস করব। আশা করি বায়োস ব্যাটারিটি রিপ্লেস করলে আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। আমরা এখন কিবোর্ডটি খুলে নিব। দেখুন ভিউয়ার্স, আমরা কিবোর্ডটি খুলব। কিবোর্ডটি সামনে থেকে খুলে নিব। দেখুন এখানে হচ্ছে কিবোর্ডটি খুলে ফেললাম। এখন আমাদের উপরে কভারটি খুলতে হবে।
ভিউয়ার্স, আমরা কাজটি সম্পূর্ণ করে ফেলেছি। আমরা এখন ব্যাটারিটি লাগিয়ে দিব। ব্যাটারিটি সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। এখন আমরা ল্যাপটপটি অন করে দেখব আমাদের কাজটি কতটুকু সফল হয়েছে। আমরা এখন পাওয়ার বাটন প্রেস করব। দেখুন ভিউয়ার্স, পাওয়ার বাটন প্রেস করলাম। দেখুন আমাদের পিসিটি অন হচ্ছে এবং অফ হয়ে যাচ্ছে আবার। দেখুন আমাদের পিসির ডিসপ্লে চলে আসছে। আমরা এটা হচ্ছে, দেখুন সেম প্রবলেম। Please check your system. দেখুন ভিউয়ার্স, আমরা এখন এখান থেকে টাইমগুলো ঠিক করে নিব। আজকে হচ্ছে 18 কিবোর্ডটি কাজ করছে না। আমরা প্রত্যেকটি কিবোর্ড নিব। ভিউয়ার্স, আমরা আমাদের কিবোর্ডটি কাজ করছে না। আমরা আলাদা একটা ইউএসবি এক্সটার্নাল কিবোর্ড নিয়ে নিলাম। এখন আমরা এই কিবোর্ডটা দিয়ে টাইম ঠিক করে নেব। দেখুন 18 ইন্টার 18 ইন্টার। আমাদের কিবোর্ডটি কাজ করছে। একটু প্রবলেম হচ্ছিল। আমরা 2022 ইন্টার। ওকে, আমরা এখন টাইমটি ঠিক করব। আমরা এখন 1টা বেজে 15 মিনিট 10 ইন্টার 15 ইন্টার। ওকে, আমাদের এখন ওকে হয়ে গেছে। আমরা এখন F10 দিয়ে সেভ করব। F10 দিয়ে সেভ করব। সেভ। ওকে, দেখুন আমাদের কাঙ্ক্ষিত উইন্ডোজটি চলে আসছে। দেখুন আমাদের কাজটি সুন্দরভাবে সফল হয়েছে। আমরা দেখুন আমাদের এখন আমরা এই যে আবার রিস্টার্ট দিয়ে দিব। আমরা রিস্টার্ট দিয়ে চেক করব আমাদের সমস্যাটা সমাধান হয়েছে কিনা। আমরা রিস্টার্ট দিয়ে দিলাম। আমাদের সমস্যাটা সমাধান হয়ে গিয়েছে।
আমরা এখন চার্জার ডিসকানেক্ট করে দিলাম। আমরা এখন শাটডাউন দিব। শাটডাউন দিয়ে আমরা আবার চেক করব। আমরা শাটডাউন দিয়ে দিলাম। আমরা এখন আবার চেক করব আমাদের কাজটি সম্পূর্ণভাবে হয়েছে কিনা। আমরা এখন পাওয়ারটি অন করব। এখন ভিউয়ার্স, আমরা পাওয়ার অন করলাম। আমাদের এখানে এরর মেসেজ চলে আসে, ব্যাটারি এরর। আমাদের এরর মেসেজটি এখনো সমস্যার সমাধান হয়নি। আমাদের